হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ওয়েকআপ টু মেকআপ। আমি বৃষ্টি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই যে এখন প্যান্ডেমিকের সময় বেশিরভাগ মানুষের কিন্তু ভীষণ রকম হেয়ার ফল হচ্ছে। এই হেয়ার ফলটা কমানোর জন্য অনেক কিছু হয়তো ইউজ করছেন, কিন্তু কিছুতেই কমছে না। কারণ হচ্ছে হেয়ারের যে রুটটা থাকে, সেই হেয়ারের রুটটা কিন্তু প্রচণ্ড পরিমাণে উইক হয়ে গেছে। সেই কারণে ভেতর থেকে আপনাদের রুটটাকে স্ট্রং করতে হবে, তাহলেই কিন্তু অত্যাধিক মাত্রায় হেয়ার ফল হচ্ছে সেটা কিন্তু একদম স্টপ হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে হাই প্রোটিন খাবার খেতে হবে, আর প্রচুর পরিমাণে জল খেতে হবে, একটু হালকা এক্সারসাইজ করতে হবে। আর আমি আজকে যে প্যাকটা বলে দিচ্ছি, সেই প্যাকটা অবশ্যই আপনারা সপ্তাহে 3 দিন ইউজ করুন। এই শীতকালেও যদি এই প্যাকটা আপনারা ইউজ করছেন, তাহলে আপনাদের ঠান্ডা লাগার কোনো প্রবলেম হবে না, কারণ এই প্যাকটা কিন্তু শীতকালের জন্যই। এই প্যাকটা আপনারা তৈরি করুন, তৈরি করাও ভীষণ সহজ। আর তৈরি করে যে অ্যাপ্লিকেশনটা করবেন, অ্যাপ্লিকেশন করে শুধুমাত্র ঘন্টাখানেক রাখেন, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে হেয়ারটা ওয়াশ করে নেবেন। তারপরে আমি যেভাবে আপনাদেরকে বলে দেবো সেইভাবে আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। তার জন্য আমার ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, কারণ আপনাদেরকে বলে দেবো যে কি ইউজ করবেন আর কিভাবে এটা অ্যাপ্লাই করবেন, যে আপনাদের হেয়ার ফলটা একেবারে স্টপ হয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলুন আমরা দেখে নিই প্রথমে এই হেয়ার প্যাকটা আমরা কিভাবে তৈরি করছি। এই প্যাকটা তৈরি করার জন্য আমার দরকার এরকম সাইজের একটা আদা। এ থেকে কিছুটা আদা ভালো করে পরিষ্কার করে নিয়ে এইভাবে আমি গ্রেট করে নেব। তারপরে একটা বাটিতে কিছুটা জল বসিয়ে নিয়ে এই গ্রেট করা আদাটা এর মধ্যে দিয়ে এটা আমি কিছুক্ষণ ফোটাবো। আদা আমাদের স্ক্যাল্পটাকে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, আর নতুন হেয়ার গ্রোথ হতে সহায়তা করে, হেয়ার ফল প্রিভেন্ট করে, আর হেয়ার রুটটাকে অনেক বেশি শক্ত করে। তারপরে এই জলটাকে আমি দেখুন এইভাবে আদাটা ভালো করে ছেঁকে নেব। তারপরে এর মধ্যে আমি আমলা পাউডার দিচ্ছি। যদি কেউ ফ্রেশ আমলা এনে সেটা গ্রেট করে তার মধ্যে জিঞ্জার রস মিশিয়ে স্ক্যাল্পে লাগাতে চায়, সেটাও কিন্তু খুব উপকারী। কিন্তু আমি এখানে এই প্যাকটা তৈরি করেছি। আপনারা এইভাবেই আমলা যে কোনো কোম্পানির পাউডার নিয়ে আসবেন, আর এই যে রসটা হলো, এই রসটার মধ্যে আমি এই প্যাকটা দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখবেন যেন প্যাকটা খুব স্মুথ হয়। আমলার মধ্যে আমাদের ফ্যাটি অ্যাসিড থাকে, সেই কারণে কিন্তু আমাদের নতুন চুল গজাতে সহায়তা করে, আর চুলটাকে অনেক বেশি সিল্কি, শাইনি আর দুমুখযুক্ত চুলও কিন্তু যে ফেটে যায় সেটাও বন্ধ করে দেয়। তারপরে এই প্যাকটা তৈরি করে নিয়ে প্রথমে চুলটা ভালো করে আপনারা আঁচড়ে নেবেন। তারপরে আমি দেখুন যেভাবে এই প্যাকটা লাগাচ্ছি, এইভাবে এই প্যাকটা লাগাবেন। শীতকালে অনেকে এই হেয়ার প্যাক লাগাতে ভয় পায়, কিন্তু এই প্যাকটা লাগালে কোনো ভয়ের কারণ নেই, কারণ যেহেতু এখানে আমি জিঞ্জার ইউজ করেছি, আদা কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে অনেক বেশি হিট প্রোভাইড করবে, যার কারণে কিন্তু ঠান্ডা লাগা তো দূরের কথা, উল্টো আপনার যদি ঠান্ডা লেগে থাকে সেটা কিন্তু একদম কেটে যাবে। যাদের মাইগ্রেন সমস্যা আছে বা হেয়ারের স্ক্যাল্পে অনেক সময় ব্যথা হয়, সেই ব্যথাটাও কিন্তু চলে যায়। এইভাবে দেখুন আমি যেভাবে এই প্যাকটা লাগাচ্ছি, চুলের প্রত্যেকটা গোড়াতে কিন্তু এই প্যাকটা ভালো করে লাগাবেন, তাহলেই কিন্তু আপনারা 100% ফল পাবেন। এই প্যাকটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন। এইভাবে আপনারা এই প্যাকটা চুলের গোড়ায় গোড়ায় এবং চুলের যে ডগাটা আছে সেই ডগাটাতেও লাগাতে কিন্তু ভুলবেন না, তাহলেই কিন্তু আপনাদের যে ডগা ফাটার সমস্যা আছে সেই সমস্যাটাও কিন্তু একদম চলে যাবে। তারপরে এইভাবে ভালো করে এই প্যাকটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে এইভাবে একটা আপনারা খোপা মতো করে রেখে দেবেন। তারপরে সেই দিন নর্মাল ওয়াটার দিয়ে শুধুমাত্র চুলটা ওয়াশ করে নিয়ে আমার তৈরি যে আমলা হেয়ার অয়েলটা আছে সেইটা ভালোভাবে চুলের মধ্যে লাগিয়ে নেবেন। তারপরে হেয়ারটা আপনারা নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করবেন, দেখবেন আপনাদের হেয়ারটা কত সুন্দর হয়ে গেছে। তাহলে এইভাবে এই প্যাকটা আপনারা তৈরি করবেন,
এইখানে যে আমি আমলাটা ইউজ করেছি সেইটা আমি ডাস্ট ইউজ করেছি। যদি আপনারা ডাস্ট না ইউজ করতে চান তাহলে এখন শীতকালে প্রচুর পরিমাণে আমলা পাওয়া যাচ্ছে। আমলাটা এনে আপনারা ভালো করে গ্রেট করে ওর রসটা বের করে নিন, আর সেইখানে জিঞ্জার মানে আদার রসটা মিশিয়ে নিয়ে আপনারা স্ক্যাল্পে ইউজ করুন। এটা সপ্তাহে 3 দিন ইউজ করুন। আপনারা উইদিন 15 ডেজের ভেতরে বুঝতে পারবেন যে আপনাদের যে হেয়ার রুটটা কতটা স্ট্রং হয়ে গেছে আর নতুন হেয়ার গজাবে। আর এর মধ্যে আপনারা যদি ভালো ফল পেতে চান তাহলে 1 চামচ মতো কাস্টার্ড অয়েল মিশিয়ে দেবেন, কারণ কাস্টার্ড অয়েল আমাদের নতুন নতুন হেয়ার গজাতে সাহায্য করে। আর জিঞ্জার আপনাদের স্ক্যাল্পটাকে হিট দেবে, কারণ আমাদের যখন ঠান্ডা লাগে আমরা কিন্তু আদা খাই, তো সেই কারণে কিন্তু আমাদের শরীরকে হিট দেয়। তো সেইভাবেই এই প্যাকটা যখন আপনারা স্ক্যাল্পে লাগাবেন তখন কিন্তু কোনো ভয়ের কারণ নেই, আপনাদের কোনোভাবেই ঠান্ডা লাগবে না, স্ক্যাল্পকে হিট দিবে। আর যাদের মাইগ্রেনের সমস্যা আছে সেই মাইগ্রেনের সমস্যাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে। যাদের এমনিতেই একটু ঠান্ডা লেগে যায় এই প্যাকটা লাগালে সেটাও কিন্তু ম্যাজিকের মতো গায়েব হয়ে যাবে। আদার উপকারিতা সম্বন্ধে আমি আর কি বলবো, কারণ আমার প্লেলিস্টে যদি আপনি চলে যান আদা নিয়ে আমার অনেক হেয়ার টোনার, টনিক, হেয়ার প্যাক অনেক কিছু আছে। আদা কিন্তু আমার ডেইলি রুটিনে বলতে পারেন আমি কিন্তু হেয়ারে ইউজ করে থাকি। আপনারা নিশ্চিন্তে এই প্যাকটা ইউজ করতেই পারেন। আর আমলার মধ্যে ভিটামিন সি থাকে, আর আমলা আমাদের হেয়ারটার রুটটাকে স্ট্রং করে। আর আপনাদের যদি ড্যান্ড্রফ হয়ে থাকে আমলা আর জিঞ্জার এই দুটোই মিলে কিন্তু আপনাদের যে ড্যান্ড্রফ আছে সেই ড্যান্ড্রফটা কিন্তু আস্তে আস্তে একদম ক্লিন করে দেবে। তাহলেই কিন্তু আপনাদের হেয়ার ফলটাও বন্ধ হয়ে যাবে। আর যাদের অল্প বয়সেই চুলটা গ্রে হেয়ার বা হোয়াইট হেয়ারের সমস্যা হয়ে যায় সেই সমস্যাটাও কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। আর ভালো ফল পেতে আমি এন্ড স্ক্রিনে আমলা হেয়ার অয়েলটা দিয়ে দেব। আপনারা এই প্যাকটা ইউজ করেন, নর্মাল ওয়াটারে শুধুমাত্র ওয়াশ করে নেবেন, আপনারা কোনো শ্যাম্পু ইউজ করবেন না। সেই দিন রাত্রেবেলা চুলটাতে আপনারা আমলা যে অয়েলটা আমার তৈরি করা আছে সেই অয়েলটা আপনারা ভালো করে দেখবেন, সেইভাবে তৈরি করবেন। তারপরে আপনারা ভালো করে স্ক্যাল্পে আর হেয়ার লেন্থে মাসাজ করবেন। হেয়ার মাসাজ করার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা প্রয়োজন পড়লে সেটাও একবার দেখে নেবেন। আপনারা সেইভাবে হেয়ার অয়েলটা দিয়ে দিবেন, তারপরে পরের দিন আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। যদি আপনারা হার্বাল শ্যাম্পু করতে চাইছেন তাহলে আমার প্লেলিস্টে চলে যাবেন, সেখানে আমার হোমমেড তৈরি শ্যাম্পু আছে, সেইটাও ইউজ করলে কিন্তু সবচেয়ে ভালো ফল পাবেন। তো এইভাবে আপনারা কন্টিনিউ সপ্তাহে 3 দিন এই প্যাকটা ইউজ করুন, তেলটা ইউজ করুন। আপনারা দেখুন আপনাদের হেয়ারটা যে এই আপনার প্যান্ডেমিকের জন্য যে হেয়ার ফল অত্যাধিক মাত্রায় হয়ে যাচ্ছে কোনো কিছুতেই কমছে না, আপনাদের হেয়ার রুটটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে আর আপনাদের হেয়ার ফল প্রিভেন্ট হয়ে যাবে। হেয়ারটা অনেক বেশি বাউন্সি, অনেক বেশি সিল্কি, অনেক বেশি শাইনি, আর হেয়ারটা খুব তাড়াতাড়ি লম্বা হবে। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগছে আপনারা একটা লাইক করে দিন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইরকম নতুন নতুন ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। আর এই ভিডিওগুলো আপনারা দেখার জন্য পাশে থাকা যে বেল আইকনটা আছে সেইটা প্রেস করে নিন, কারণ যখনই আমি নতুন ভিডিও নিয়ে আসব আপনারা সবার আগে জানতে পারবেন। আর যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট দিতে পারেন। আর আমার এই ভিডিওটা আপনার ফ্রেন্ড, আপনার ফ্যামিলি, আপনার রিলেটিভের সাথে শেয়ার করতেই পারেন, কারণ আপনি উপকার পাচ্ছেন তারাও যেন উপকার পায়। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আমি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে আসব। আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।